শীত মৌসুমে অতিথি পাখির বিচরণ ক্ষেত্র হিসেবে পরিচিত জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, কিন্তু এবারে এই ভরা মৌসুমেও দেখা মিলছে না পাখির। তাই চিরচেনা রূপ হারিয়ে যেন বিষাদে ডুবে আছে পাখিশূন্য লেকগুলো। ট্রান্সপোর্টের সাইডে এবং ক্যাম্পাসের আরও বিভিন্ন লেকগুলোতে আমরা পাখির অনেক বিচরণ দেখতাম, এই বছর সেটা অনেক কম। এর কারণ হিসেবে আমি মনে করি লেকের যে সংস্কার, এটা আসলে এই বছর চোখে পড়ে নাই আর কি। পাখিগুলোর যে সুনির্দিষ্ট আবাসস্থল ওরা এটা পাচ্ছে না। দেন অত্যধিক গাড়ির শব্দ, তারপর এই যে নতুন নতুন যে বিল্ডিং বা কনস্ট্রাকশনের কাজ হচ্ছে, এখানে কিন্তু প্রচণ্ড শব্দ হয়, যে সাউন্ডগুলোর কারণে পাখিরা আসলে ভয় পায়। পাখিদের আনাগোনা নেই কেন, বিষয়টি আরও জানতে ডেইলি ক্যাম্পাস মুখোমুখি হয় জাবির পরিবেশ বিজ্ঞান বিভাগের চেয়ারম্যান অধ্যাপক মোহাম্মদ জামাল উদ্দিনের সাথে। আগে প্রতিটি লেকেই পাখি ছিল এবং ছোট লেকগুলোতে পাখি ছিল। এমনও হয়েছে যে পাখি যখন উঠতো তখন পুরো আকাশ কালো হয়ে থাকতো, কিন্তু বর্তমানে পাখি আসার পরিমাণটা এতই কমে গেছে যে এই বছর পাখি একেবারেই নাই। আভ্যন্তরীণ কারণের মধ্যে আমাদের লেকগুলি সংস্কার করা হচ্ছে না। লেকগুলিতে প্রতিটা হলে সুয়ারেজ লাইন সংযুক্ত থাকায় এর পানির গুণগত মানের খুব অবনমন ঘটেছে। পাখিরা বিচরণ করার জন্য একটা ফ্লাইট জোন আছে, এই উঁচু উঁচু দালান কোঠার মাঝখানে তারা বিচরণ করতে তাদের অসুবিধা হচ্ছে। সঙ্গত কারণে গাড়ি এবং হুন্ডা এদের কারণে নয়েজ পলিউশন, এছাড়া একাধিক অনুষ্ঠান, এই শব্দ দূষণ, ধূলি দূষণ এবং ভিজিটরদের ইন্টারফেয়ারেন্সের ফলে তারা কিন্তু এই জায়গাটাকে আর নিরাপদ মনে করছে না। যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রাণ প্রকৃতি রক্ষার ক্ষেত্রে আমরা যেমন ব্যক্তি পর্যায়েও সচেতন না, বিশ্ববিদ্যালয়েও সচেতন না, যার ফলে এই একটা অসচেতন জায়গার কারণেই তো আমরা পাখিকে দূরে ঠেলে দিচ্ছি।